তো এটা নিয়ে গাছ বেউলের গান পাবনা বেউলটা খালি ওই সাদা বাতি দে হ্যালো হ্যালো। ওরে মন, রাত্রে এক প্রহর দুই প্রহর তিন প্রহর গত হয়ে যায়, বেহলার লক্ষিন্দার বাসর ঘরে রয়। যদি লক্ষিণ সতীর হাতের অন্ন খায় তাহলে যে লক্ষিণের পান বিসর্জন করা যাবে না। তাই তো এখন আমি কি করব? এখন দেবী কেন্দে কা আ ওরে লক্ষ্মী ইন্দারার বেউলারে সতী বাসর ঘরে রায়। ওরে এখন দেবীকে দেখা ওরে এখন দেবীকে দেখা আয় রে লোকে এ দাঁড়ার বেহারে সতী বাসর ঘরে শিখর কো হাতে পোহর না যায় আগে, আমি জানি লাবণীর বাসর ঘরে ঘর গো হাতে পোহর না যায় আগে, আমি জানি লাবণীর বাসর ঘরে ওরে মন, এখন আমি কি উপায় করি? এই মুহূর্তে আমার বাপ কালো নাগকে ডেকে আমি পাঠিয়ে দেবো সেই সাতালি পর্বতে। কোথায় বাপ কালো নাগ? কোথায় বাপ কালো নাগ? মা মাগো, আপনি আমাকে ডেকেছেন মা? হ্যাঁ বাপ কালো নাগ, আমি তোমাকে ডেকেছি বাপ কালো নাগ। মা মাগো, এই মুহূর্তে চলে যেতে হবে ওই সাতালি পর্বতে লোহমায় বাসর ঘরে লক্ষিন্দারের পান ধ্বংসন করতে। মা মাগো, এ কাজ যে আমি কখনো করতে পারবো না মা। বাপ কালো নাগ, আমি তোমার মা হয়ে তোমাকে অনুরোধ করছি, তুমি এই মুহূর্তে চলে যাও সেই সাতালি পর্বতে লোহময় বাসর ঘরে। দিন বরং 36 বছর ছিলাম মা সেই কালিধর সাগরে। কালিধর সাগরে জলে যে মা ভালো, আমি চললাম মা সেই কালিধর সাগরে। দাঁড়াও বাপ কালো নাগ, বাপ কালো নাগ, একবার তোমাকে অভিশাপ দিয়েছিলাম 3 বারং 36 বছর ছিলে ওই কালিদার সাগরে। আবার তোমাকে অভিশাপ দেওয়ার আগে তুমি চলে যাও, আমি তোমার মা, আমি তোমাকে আদেশ করছি। মা মাগো, এই পাপের ভাগী কে হবে মা? বাপ কালো নাগ, এই পাপের ভাগী যদি তুমি না হও, আমি নিজেই এই পাপের ভাগী হয়ে নেব। এবার তুমি চলে যাও বাপ কালো ঠিক আছে নাগ। মা, আমি তাই যাচ্ছি। আরে কালে নয়ন ভেসে যায়, কেমন
তো শিব লাগি রে দোলা বেলা গান গায় কালি নহয় চলে ধীরে ধীরে কালো নাগিরে রাসর মেরে যাহায় রে কালি নহয় চলে ধীরে ধীরে কালো নাগিরে পাশাপাশি বলে যাহায় রে কালি নহয় চলে আসর ঘরে যাইয়া নাগিরে ঘুরিতে লাগি আয় রে কালি নহয় ওরে বাসর ঘরে যাইয়া নাগিরে ঘুরিতে লাগি রে কালে নহয় দলে শয়তান হইতে কালো ও নাগিরে বইতানেতে আয় রে কালে নহয় দলে শয়তান হইতে কালো ও নাগিরে বইতানেতে যাহায় রে কালি বহাদুর গলে ওরে সাক্ষী থাই গো চন্দ্র সূর্য সাক্ষী থাই গো তোরা রে কালি নহয় দলে সাক্ষী থাই গো চন্দ্র সূর্য সাক্ষী থাই গো তোলি রে কালি নহয় দলে চাঁদের বেটা গোলাপ রে লাগাই লাথি মারলে ভাই রে কালি নহয় দলে চাঁদের বেটা গোলাপ রে লাগাই লাথি মারে বুকে রে কালি নহয় দলে ওরে বাউলায়াতে সোলা আমি বেউলার দিকে ছায়া রে নহয় দলে ওরে বাউলায়াতে সোলা আমি বেউলার জানে ছায়া রে কালে নহয় দলে ওরে আবার যদি মারে লাথি যাব যে ডংসি সিয়া রে কালে নহয় দলে ওরে আবার যদি মারে লাথি যাব যে ডংসিয়া রে কালি নহয় দলে টুকুর শব্দ রে করে লকাই রে ডংসি রে কালে নহয় দলে টুকুর টুকুর শব্দ রে করে লকাই রে ডংসি রে কালে নহয় দলে হায়রে মন ওই তো লক্ষ্মীনের গায়ে রক্ত পানি আকাশ পাতাল ধাউ ধাউ করে জ্বলে উঠছে আমি চললাম সেই সাতালি পর্বতে কি হঠাৎ আমার এমন হলো কেন? আমার যে সর্ব অঙ্গ বিশ্বে জারো জারো হয়ে যাচ্ছে,
আমার একই দশা হলো, আমার এই সোনার শরীর কালো। উঠো প্রিয়ে, লাগাও আলো, আমার একই দশা হইল। ওরে আমার সোনার শরীর কালো রে, উঠো পিয়ে লাগাও রে আলো। আমার একই আর কিস্তি ছাড়তে পারছি না। দশা হইল। ওরে আমার সোনার শরীর কালো আমি যা সহ্য করতে পারছি না। ও গমি হলে, রে। একটিবার আঁখি মেলে তাকাও হলে। ইয়ে লাগাও রে আলো। বিয়ে গো, ওরে কত ঘুমান ঘুমাও তুমি সদা ঘরের ঝি। আমি লকাই মইরা গেলে রূপে করবো। আমি আর সহ্য করতে পারছি না। বিয়ে গো, ওরে উঠো উঠো প্রাণে পিয়ে কত নিদি রাজা। আমি লকাই মইরা গেলে খুঁজা পাইবা। আহ! আমি যা সহ্য করতে পারছি না। বিয়ে গো, ওরে অতি সুখে শুইয়াছিলাম লোহার বাসর ঘরে। বিধি আমার হইল বাবরে দংশিল কাল। বিয়ে গো, ওরে অতি সুখে শুইয়াছিলাম লোহার বাসর ঘরে। সেইখানে মনসা দেবী বিয়ে গো, ওরে জয় দাদা গেছে মারা কালিদায়ের কুলে। আমার মরণ হইল বুঝি লোহার বাসর হলে। মনসা ওরে জয় দাদা গেছে মারা কালিদার সাগরে। আমার পানি করিলি বিসর্জন লোহার বাসর ঘরে একটিবার আঁখি মেলে তাকাও মেলে। লাগাও রে আলো। অগুবি হলে আমার অন্তিমকালে আমি তোমাকে কত ডাকা ডাকলাম, তুমি যে আমার ডাকে সাড়া দিলে না পেয়ে। দেখলে না
হইলা নিদিরা গত আমি যাই নবের তো আরে তুমি ভুলে একটিবার আগে আমি যাই তো তোমার মতো দেখলে না আরে তুমি রইলা নিদিরা গত আমি যাই তো নবের তো দেখলে না তুমি রইলা নিদিরা গত আমি যাই তো তোমার মতো দেখলে ওরে তুমি রইলা নবের মতো দেখলে না ওরে আহারে হে না রো নহবিধি এই ছিল পালে ওরে আরে আমি জানি থাকতে পারছি না এই ছিল গো পালে দেখলে না ওরে আহারে দা রণবিধি এই ছিল পালে ও গোপী ওরে আহারে রণবিধি এই ছিল গো পালে দেখলে না আরে মোর পিতা ছিলেন ভালো তগর সাদা করো হে বেহুলে একটিবার বেহুলে তোমার লক্ষ্মী গরহে দেখলে না আরে মোর পিতা ছিলেন ভালো তগর সাদা করো হে দেখলে ওরে বড় পিতা ছিল ভালো তোর রসদ করে দেখলে না মনু সাহারবি পাকে তিনার পুরি সর্ব নাশ হে বেহুলে একটিবার উঠে দেখো বেহুলে দেখলে মনু সাহারবি পাকে তিনার পুরি সর্ব নাশ হে দেখলে ও বেহুলে আমি যে বিশ্বের যন্ত্রণা সহ্য করতে পারছি না কোথায় রইলেন মহাজননী দেখে জানা শিয়া হে ওরে কোথায় রইলেন একটিবার আঁখি দেখে যাওয়া শিয়া হে দেখলে না কোথায় রইলে মহাজননী দেখে জানা ওরে কোথায় রইলে মহাজননী দেখে যাও শিয়া হে দেখলে না আরে কোথায় রইলে মহাজননী দেখে জানা শিয়া হে দেখলে ওরে কোথায় রইলে আমার যে সর্বঙ্গ বিষে চারুচার হয়ে যাচ্ছে শিয়া হে দেখলে না ওরে আপনার পুত্র স্বর্ণ লক্ষ্মী যাচ্ছে দুনা সাইরা হে দেখলে বিয়ে একটিবার কথা বলো বিয়ে একটিবার আঁখি মেলে দেখো তোমার লক্ষ্মী আরে দেখলে না আপনার পুত্র স্বর্ণ লক্ষ্মী যাচ্ছে দুনায় সাইরা হে
রইলেন মোর পিতা দেখলে না শিয়া হে দেখলে ওরে কোথায় আমি যার বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না সর্বঙ্গ বিষে যারা যারা হয়ে যাচ্ছে কালে দেখলে না কোথায় রইলে মোর পিতা দেখে যাওয়া শিয়া হে ওরে কোথায় রইলে ওরে পিতা দেখে জানো কিয়া হে দেখলে না দেখলে না প্রাণ প্রিয় দেখলে না ঘুমে হলে আমার অন্তিম কালে আমি তোমাকে কত ডাকলুম তুমি যে আমার ডাকে সাড়া দিলে না হলে তুমি ঘুম থেকে জেগে আমাকে অভিশাপ করো না পেয়ে ইয়ে যে ভগবানের ইচ্ছে উঠলো দরি নিদিরা পরি হরি কালো ভোজঙ্গিনী ওরে ধ্বংসিল মারে উঠলো সুন্দরী নিরা পরি হরি কালো বোধকে ওরে ডংছিল মারে উঠলো দরি সারাটির জনি জাগিয়া পোহালে ওরে অন্তিম কালে দিয়ে রহিলে ঘুমায়ে তাহারো যদি জাগিয়া বহালে ওরে অন্তিম কালে প্রিয়ে রহিলে ঘুমিয়ে সারাটির জনি জাগিয়া পোহালে ওরে অন্তিম কালে রহিলে ঘুমায়ে অন্তিম কালে রহিলে ঘুমিয়ে বিষেরি যা তো না সহে না ওরে মরি যতনা হরি হরি ওগবে হলে ওরে ডংছিল মা উঠলো এসো মা শোন বুকে হত বুকে
হবে না ও হাই মইলে দেখা আর হবে না ও হাই মইলে দেখা আর হবে না দেখা আর হবে না হস্ত দাও মোর মুখে জলতা মোর মুখে হস্ত দাও মোর মুখে জল দাও মোর মুখে হস্ত দাও মোর মুখে জলতা মোর মুখে হস্ত দাও মোর মুখে জল দাও মোর মুখে ও হাই মরলে না তো চলে যাই রে গর্বের মতো চলে না ও হাই ধর্মের মতো চলে যাই রে ও কবি হলে আমি যে তোমাকে সুখী করতে পারলাম না হলে তুমি আমাকে অভিশাপ দিও না ও গো দীনবন্ধু হরি আমার ভবনীলা শেষ হইল এখন বুঝি মরি বেহুলে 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 দুইজন দুইটা আনছে হায় রে খুবেরই খরাবি ছিলাম চেতন প্রাণনাথ কেঁদে কেঁদে বলছে ফুটো প্রিয়ে লাগাও আলো জেগে উঠে প্রাণনাথের না শুনি বচন সর্পাগতি বুঝে প্রাণনাথ তেজিলেন জীবন প্রাণনাথ কথা কইতে কইতে নীরব হলো কহিতে কেন নীরব হইলেন পাহানা হইতে এই তো প্রায় আনলাম কইলেন কথা আরে না কয়থা কইলেন হে কপিতে ওরে এই তো পাহানা কইলেন কথা আরে না কথা কইলেন হে কহিতে এই তো প্রাণ কইলেন কথা আরে না কয়থা কহিতে ওরে এই তো বাহানা কইলেন কথা আরে না কথা কইলেন হে কহিতে লোকের মুখে শুইনাছিল বাসর গরয় বালুকে কপিতে ওরে লোকের মুখে সইনা সেলা বাসর গর ভালো হে কহিতে লোকের মুখে শুইনাছিল বাসর গরয় বালুকে ওরে লোকের মুখে সইনা ছিল একবার কথা বলো কহিতে ওরে বাসর ঘরে এসে আম পতির প্রায়ানয় গেল কহিতে ওরে বা
বাসর ঘরে এসে আমার পথে মারা গেল হে কহিতে রে বাসর ঘর এসে পতির প্রাণ গেল হে কহি ওরে বাসর ঘরে এসে আমার পথে মারা গেল হে কহিতে প্রিয়াগে যদি জানতাম প্রাণ তোমায় খায়াবে সবে কহিতে ওরে আগে যদি একবার কথা বলো আমি হে কহিতে প্রিয়াগে যদি জানতাম প্রাণ তোমায় খায়াবে সবে কহিতে ওরে আগে যদি জানতাম আমি তোমায় খাইব সাবে কহিতে জেলে রাগিতাম মোমের বাতি কর কোরায়াগতায়াম হাতে কহিতে ওরে তালাই কথা বলো প্রাণনাথ মোমের বাতি খরক লাগতাম হাতে কহিতে জেলে রাগিতাম মোমের বাতি কর কোরায়াগতায়াম হাতে ওরে তালাই লাগতাম মোমের বাতি খরক লাগতাম হাতে কহিতে হায় ভগবান, আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম? বাসর রাত্রে আমার সিঁদুর সিঁদুর মুছে নিলে এখন আমি কোথায় যাব আর কার ছায় আশ্রয় নিব? হারিয়া আমার প্রাণের নাথ ওহো পতি ছাইরায়া গে এই জহন ওহো মের ময়তু রে আমার প্রাণের নাথ ও সাইরে আগে এলো এ জানো মের মাত হে আমার প্রাণের নাথ ওহো পতি ছাইরায়া গে
না তো ও পতি ছাইরা গে এলো এ জহরে মাদ হে প্রাণের নাথ ওয় কুরবা যাইলার বস্ত খাইয়া কাঁদিছিলাম করি সেটি ভরে দিছে গালে কাঁচা তুলে নারী রে আমার প্রাণের না তো ও পতি ছাইরা গে এলো এ জহর রে আমার প্রাণের নাথ ও পথ ছাইরা গে আইয়ালো এই জন ওয় হবে ওয়া তো রে আরে দারুণ বিধি তোর মনে কি ছিল কি সুখের দ্বারা ভোগ করতে নে কি দুঃখের দ্বারা ভোগ করতে দিলে আমি এখন কোথায় যাব আর কার ছেড়ে আরে আমার আজ কালে রে আরে আমার কলঙ্ক ওহ নাম হইল ওরে কলঙ্ক ও নাম হইল কালা বাহার হইয়াছে রে বিয়া রে বাইনার সিন্দুর দিয়ার আমার ইয়াদের কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল কালামার হইয়াছে রে বিয়া রে বাইনার সিন্দুর দিয়ার আমার শাহ ইয়াদের কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল বনে হাটিব রে আমি রে বাইনা পারায়া দিয়ার আমার ইয়াদের কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল কেমনে হাটিব রে আমি রে বাইনা পারা দিয়ার আমার শাহ ইয়াদের কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল বাইনা পাহারার লোকে না বলবে রে বেউলা হইছে নারী রে আমার শাহ কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল রে বাইনা পাহারার লোকে না বলবে রে বেউলা হইছে নারী রে আমার শাহ
আমার কলঙ্ক ও নাম হইল কালো মোর হইয়াছে রে বিয়ানা রে পাটির কইলা দিয়ারে আমার শাহ তাহলে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল পাটি পাহারার লোকে এলা বই বলবে আরে বেউলা হইছে নাহরি রে আমার শাহ তাহলে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল পাটি পাহারার লোকে এলা বলবে আরে বেউলা হইছে হারি রে আমার শাহ কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল সবাই পহরে রোগীল রে সায়ারে আমার ভাগ্যে তুতির আমার শাহ কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল সবাই পরে রোগী রে সায়ারে আমার ভাগ্যে তুতির আমার শাহ কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল আমার সায়াদের কালে রে ওরে আমার কলঙ্ক ও নাম হইল হায়রে দারুণ বিধি আমি এখন কোথায় যাব আর কার ছায় আশ্রয় দিব হো বিধি রে ও ও ও ও রে বিধি ওরে আমি কি করিব কোথায় যাব কার আগে বা কব প্রাণনাথের নাগর আমি কোথায় যায়া পাবো আরে यार তো পাবো না পাবো না আর তো পাহাবো না পাহাবো না यार তো পাবো না পাবো না আর তো পাহাবো না পাহাবো না ওই আমার প্রাণনাথের নাগর আমি আর তো পাহাবো না পাহাবো না আমার প্রাণনাথের নাগর আমি আর তো পাবো না পাবো না একবার উঠো হে মহারাজ একবার উঠো আমার কথা বলো না মহারাজ একবার উঠো হে মহারাজ একবার উঠো মহারাজ আরে তোমার বাগিনী দাসী কান্দি একবার
একবার উঠো হে মহারাজ। তোমার ভাগিনী দাসী কান্দের একবার উঠো হে মহারাজ। আর তো পাবো না, পাবো না। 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 ওই আমার প্রাণ নাথের না গো রামি, আর তো পাবো না, পাবো না। আমার প্রাণ নাথের না গোরা পাবো না, পাবো না। জীবন চলে যায়, চলে যায়। জীবন চলে যা, চলে যা। জীবন চলে যায়, চলে যায়। জীবন চলে যা, চলে যা। আমার প্রাণ নাথের সকালে জীবন চলে যায়, আমার প্রাণ নাথের, নাথের জীবন চলে যায়, চলে যায়। আমার প্রাণ নাথের সকালে জীবন চলে যায়, চলে যায়। আমার প্রাণ নাথের, নাথের জীবন চলে যায়, চলে যায়। সাইরা দিতাম না, দিতাম না। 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 আরে আমার হৃদয় বাজে বইরা রাখতাম, সাইরা দিতাম না, আমার মাঝে বৈরা রাখতাম, সাইরা দিতাম না, দিতাম না। আরে আমার হৃদয় বাজে বইরা রাখতাম, সাইরা দিতাম না, দিতাম না। আমার হৃদয় মাঝে বৈরা রাখতাম, সাইরা দিতাম না, দিতাম না। আর তো পাবো না, পাবো না। আর তো পাবো না, পাবো না। আমার প্রাণ নাথে না গো রামি, আর তো পাবো না, পাবো না। আমার প্রাণ নাথের পাবো না, পাবো না। যার হারাইছে প্রাণের মুর্শিদ, আর তো পাবো না, পাবো না। প্রাণের মুর্শিদ আর তো পাবো না রে, পাবো না। তুমি সকলের করলে দয়া, আমায় হলে আহারে দারুণ বিধি, এই না তো বার্তা। কিরে
হাই খোদা, আজ নিশীতে আমি কি স্বপ্ন দেখলাম, আমার বাসরে কি জানি অমঙ্গল ঘটেছে। তাই আমি এই মুহূর্তে দাসীকে ডেকে আমার বাসরের সংবাদ আনতে কব। কোথায় দাসী, কোথায় দাসী? রানীমা, আমাকে ডেকেছেন রানীমা? হ্যাঁ দাসী, আজ নিশীতে আমি কি স্বপ্নে দেখলাম, আমার বাসরের কোনো অমঙ্গল ঘটেছে। তুমি শীঘ্রই করে আমার বাসরের সংবাদ নিয়ে এসো। ঠিক আছে রানীমা, আমি তাই করছি। এই মুহূর্তে চলে যাব আমি বাসর ঘরে, দেখে আসব বাসর ঘরে কি সংবাদ। বেহুলে, বেহুলে, কি বেহুলে, তুই ধোলায় পরে কান্না করছিস, আর লক্ষিন্দার সোনার খাট পালঙ্ক ছেড়ে এই ধোলায় পরে রয়েছে। তোদের কি হয়েছে একটিবার খুলে বল। দাসী রে, কি বলবো আর দুঃখের কথা দাসী। বাসর রাত্রে সর্পাঘাতে আমার স্বামীর প্রাণ বিসর্জন করেছে। না, ওরে কি বলিব, দুঃখে কথার দাসী তোর কাছে ওই হে আমার এই জহন সহে না আয়ার সহে না আমার মনে এই জন না সহে না, আয়ার সহে না। এখন আমার প্রাণ বাঁচে না, প্রাণ পতির বিহনে ও হায় এখন আমার প্রাণ বাঁচে না, প্রাণপতি বিহনে। ও হায় প্রাণ পতির বিহনে ও হাই প্রাণ পতি বিহনে। যখন ছিলাম শিশু কালে দাসিরে ও দয়া শিরে যখন ছিলাম শিশু কালে দাসিরে দাসিরে। বাসর গরে পতি আমার সর্পে কইরা আই বাসর ঘরে পতি আমার সর্বে ধ্বংস কইরাছে। ও হায় সর্পে কইরা আছে ও হাই সর্বে ধ্বংস কইরাছে। করে কি বলিব দুঃখে কথার দাসী তোর কাছে ওই হে হে ভগবান, আজ কি সংবাদ নিতে এসে আমি কি সংবাদ নিয়ে যাব, আর এ কথা আমি কেমন করে রানীমার কাছে বলবো? না না, আমি যে তাদের দাসী, আমাকে যে বলতেই হবে। রানীমা, রানীমা, বাসর ঘরে আপনার পুত্র স্বর্ণলক্ষীন সর্বাঘাতে পা নেবে বিসর্জন করেছে। কি সোনা
কে সোনালে দাসী হে প্রাণনায়া সোনালে দাসী হে বাসিনে কে সোনালে দাসী হে বাচিনায়া তোরে কোলে লয়ে ফিরব তারে তারে ওরে কোলে লয়ে ফিরব ধারে ধারে তোরে কোলে লয়ে ফিরব তারে তারে কোলে লয়ে ঘুরব ধারে ধারে বিকামেঙ্গে করব জীবনে রূপায় কাবেঙ্গে করব জীবনের পার বিকামেঙ্গে করব জীবনে কাবেঙ্গে করব জীবনের পার সোনালে দাসী হে বাসনা ওরে দাসী তুই শীঘ্র করে আমাকে বাসের করে নিয়েছ তাই চলুন রানীমা তাই চলুন ওরে বাবু লক্ষ্মীন তুই একটিবার কথা বল বাবু লক্ষ্মীন একটিবার কথা বল বাবা তোর কি হয়েছে আমার লোহময় বাসর ঘরে থেকে একই আমার বাপ লক্ষ্মীর ধুলায় পড়ে আছে। আমি যে এর কোনো কারণে বুঝতে পারছি না। হলো রানী, রানী বলো বলো রানী, বাবু লক্ষ্মীর কি হয়েছে? প্রাণনাথ সর্ব আঘাতে বাপ লক্ষ্মীর প্রাণ বিসর্জন করেছে হে ভগবান, ভগবান তুমি কি শুনালে ভগবান? হে রানী তুমি অন্তঃপুরে চলে যাও, আমি আমার বাবু লক্ষ্মীনের সৎ কাজের ব্যবস্থা করি। আমি তাই যাচ্ছি প্রাণনাথ, আমি তাই যাচ্ছি। ঠাকুর, ঠাকুর তুমি বলে দাও ঠাকুর, আমি কি নিয়ে বেঁচে থাকবো ঠাকুর এই অসময় নিদানে কালে? কোথায় কোথায় সেই মহাদেব, আমার দেবের দেবী মহাদেব? ওগো গুরু, তুমি না বলে নিদান কালে তোমার ভক্তটাকে সারা দিবে। আমি দেখিতে চাই, আমি দেখিতে চাই। ভক্ত চাঁদে সদাগর, বলো তুমি আমাকে কি জন্য রেখেছ? গুরু, প্রভু। চাঁদ সদাগর, আমি সবই বুঝতে পেরেছি চাঁদ সদাগর। তুমি এই মুহূর্তে
তুমি অন্তঃপুরে চলে যাও। আমি তোমার লক্ষ্মীকে ভালো করার চেষ্টা করছি। তাই যেন হয় গুরুদেব, তাই যেন হয়। কোথায় মা পদ্মদেবী? কোথায় মা পদ্মদেব? পিতা ঠাকুর, আমাকে যে স্মরণ করেছেন পিতা ঠাকুর। হ্যাঁ, আমি তোমাকে স্মরণ করেছি। তুমি এই মুহূর্তে লক্ষ্মীর বিষ তুলে নাও। ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করছি বাবা ঠাকুর। কিন্তু একটি কথা বাবা ঠাকুর, আপনি বেহুলাকে বলে তার শ্বশুরকে দিয়ে একটি মনসা পূজার ব্যবস্থা করে দিন। বেশ, আমি তাই করছি। মা বেহুলে, তুমি কি পারবে না? তুমি তোমার শ্বশুর ঠাকুরকে বলে মনসার একটি পূজার ব্যবস্থা করে দিতে। হ্যাঁ গুরুদেব, আমি নিশ্চয়ই পারবো। ঠিক আছে, এবার তুমি বেশ তোলার ব্যবস্থা করো। নামে ধীরে ধীরে লো কোন কোন সাপের রবি, নামে ধীরে ধীরে লো কোন সাপের হবি ধীরে ধীরে লো মস্তকেতে ছিল বিষ, বুকেতে নামিল গো, মুখ হইতে নাগের বিষ, মাঞ্জাতে নামিল গো, ধীরে ধীরে লো মাঞ্জা হতে নাগের বিষ, হাঁটুতে নামিল গো, নাগের বিষ পাতাতে নামিল গো।